ওয়েলকাম ব্যাক টু ডক্টর এইচ হোমিও ফার্মেসি। আজকের ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য, কারণ আজকে আপনার জন্য নিয়ে এসেছি কেন্ট হোমিও ফার্মাকিউটিক্যালের একগুচ্ছ পেটেন্ট মেডিসিন। কেপি মানে কেন্ট হোমিও ফার্মাকিউটিক্যাল, যে কোম্পানিটি আইএসও এবং জিএসএম সার্টিফাইড কোম্পানি, যে কোম্পানির প্রায় প্রতিটি মেডিসিনই অসাধারণ কাজ করে। যে রোগের জন্য যে মেডিসিনটি ব্যবহার করা হয়, যে রোগের জন্য যে মেডিসিনটি ব্যবহার করা হয় তাৎক্ষণিক সেই রোগের কষ্ট লাঘব করে দেয়। এমার্জেন্সি অবস্থাতেও দ্রুত কাজ করে। দীর্ঘকাল অসংখ্য মানুষের উপর পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষা করে সফল হওয়ার পর এই কোম্পানি মেডিসিনগুলি আপনাদের জন্য নিয়ে এসেছে। তার মধ্যে যে মেডিসিনগুলি সবথেকে ভালো কাজ করে এবং কোন কোন রোগের ওপর কাজ করে সেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। এই কোম্পানির প্রত্যেকটি মেডিসিনই আপনারা পেয়ে যাবেন ডক্টর এইচ হোমিও ফার্মেসি, পান্ডুয়া বিবেকানন্দ নগর মেলাতলার কাছে। তো এছাড়া আর কোন কোন জায়গায় আপনারা মেডিসিনগুলি পাবেন সেটিও ভিডিওর ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যে মেডিসিনগুলি ভালো কাজ করে সেই মেডিসিনগুলির নাম বলবো, তারপরে কোন কোন রোগের ওপর কাজ করে সেগুলি একে একে আপনাদের সামনে বর্ণনা করব। তো ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এক নম্বর হচ্ছে রিউমাটন, যেটা রিউম্যাটিক আর্থ্রাইটিস এবং যে কোনো ব্যথা যন্ত্রণা বাতের ওপর কাজ করে। দ্বিতীয় নম্বরে হচ্ছে অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিক যে কোনো সমস্যার উপর কাজ করে। তিন নম্বরে রিম্যাক্স অয়েল, এটি যে কোনো ব্যথা যন্ত্রণায় অয়েলমেন্ট বা মালিশের জন্য ব্যবহার করা হয়। চার নম্বরে ফিপনিল, এটি জ্বরের জন্য ব্যবহার করা হয়, যে কোনো ধরনের জ্বরের উপর এটি কার্যকারী। নাম্বার 5 স্মাইল, এটি বাচ্চা ছেলেদের খিদে সংক্রান্ত বা শরীর স্বাস্থ্য ডেভেলপের জন্য ব্যবহার করা হয়। নাম্বার 6 নেক্সট হচ্ছে কেন্টোভির, এটি মল্ট টাইপের ওষুধ, খিদে বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা দূর করে এবং যারা খুব জীর্ণ শীর্ণ রোগা তাদের শারীরিক ডেভেলপের জন্য এটি খুবই উপকারী একটি মেডিসিন। নাম্বার 7 পাইলেক্স, এটি অর্শ, যাদের ব্লিডিং এবং মলদ্বারে ভীষণ ব্যথা, রক্ত পড়ে, জ্বালা যন্ত্রণা করে তাদের জন্য খুবই উপকারী একটি মেডিসিন। নাম্বার 8 নেক্সট হচ্ছে গ্যারিটন, এটি বার্ধক্যজনিত সমস্যার জন্য ব্যবহার করা হয়। নাম্বার 9 ডিজিটাল ডাইজেস্টিভ সিস্টেমের উপর কার্যকরী একটি মেডিসিন। নাম্বার 10 নেক্সট হচ্ছে আলফা টনিক, আমরা সকলেই চিনি বা নাম শুনেছি। তো এটি হোমিওপ্যাথির খুবই গুরুত্বপূর্ণ একটি টনিক বা ভিটামিন জাতীয় ওষুধ, যেটি খিদে বৃদ্ধি করে এবং শরীর স্বাস্থ্য ডেভেলপের জন্য, শারীরিক মানসিক ডেভেলপের জন্য এটি খুবই কার্যকরী একটি মেডিসিন। নাম্বার 11 হচ্ছে ক্যালকুলিন, এটি রেনাল স্টোনের জন্য ব্যবহার করা হয় এবং খুবই কার্যকরী একটি মেডিসিন। নাম্বার 12 রিম প্লাস হচ্ছে মাসকুলার পেন, গাউট পেন এবং যে কোনো আর্থারাইটিসের সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়। নাম্বার 13 নেক্সট হচ্ছে ক্যালসিডেক্স, এটি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য ব্যবহার করা হয়। আফটার 40 পর যখন ক্যালসিয়াম শরীরে বিশেষ করে মহিলাদের কমতে থাকে, তো সেটি মেকআপ করার জন্য ক্যালসিডেক্স এটি খুবই কার্যকরী একটি মেডিসিন। নাম্বার 14 হচ্ছে ডেক্সোটন, এটি আয়রন ডেফিসিয়েন্সির জন্য ব্যবহার করা হয়। যাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, অ্যানিমিয়া দেখা দিচ্ছে, তো তাদের জন্য ডেক্সোটন একটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। নাম্বার 15 লিভোডেক্স, এটি লিভারের রোগের উপর ব্যবহার করা হয়। নাম্বার 16 হোমিও এ টু জেড, এটি সুগারের পেশেন্টদের শারীরিক এবং মানসিক দুর্বলতার জন্য ব্যবহার করা হয়। এটি সুগার ফ্রি টনিক। নাম্বার 17 লিউকোনিল হচ্ছে যে সমস্ত মহিলারা লিউকোরিয়া অর্থাৎ সাদা স্রাবের সমস্যায় ভুগতে থাকে, এছাড়া অনিয়মিত ঋতুস্রাব এবং ঋতুস্রাব সংক্রান্ত যাবতীয় গোলযোগের উপর এটি খুবই কার্যকারী একটি মেডিসিন। নাম্বার 18 কোরেক্স, এটি কফ সিরাপ, এটি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অ্যাজমা এবং অ্যালার্জেটিক কফ ইত্যাদি সমস্যার উপর খুবই ভালো কাজ করে। তুলসী বাসক, অ্যাকুইট স্টেজে বাচ্চা থেকে বড় সকলেরই কাশির ওপর এবং ব্রঙ্কাইটিস, নিউমোনিয়ার ওপর খুব ভালো কাজ করে। নাম্বার 19 কালমেক ড্রপ, এটি লিভার এবং ডাইজেস্টিভ সিস্টেমের ওপর কাজ করে। যাদের লিভারের সমস্যাজনিত কারণে বারবার জ্বর আসে
এবং প্রায় জ্বরে ভুগতে থাকে, তো তাদের জন্য এটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এই ভিডিওয় কেপির গুরুত্বপূর্ণ কার্যকরী মেডিসিনগুলির নাম এবং কোন রোগের ওপর কার্যকরী সেটি বেসিক আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরবর্তী ভিডিওয় আরও ডিটেলসে প্রত্যেকটি মেডিসিন এবং তার কাজ এবং তার কম্পোজিশন নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রয়োজনে যে কোনো পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর নতুন যারা দেখছেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।